আসসালামু আলাইকুম। মোটোহেড বিডির পক্ষ থেকে আমি ফয়সাল আবদুল্লাহ আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মোটোহেড বিডি সবসময় চেষ্টা করে আপনাদের সময়ের মূল্য দিতে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় শিল্পী মৌসুমী হামিদ ম্যামের বাসায় গাড়িটি সার্ভিস করার জন্য। তো আমাদের সার্ভিস টিমের কার রেডি, আমরা এখন অলরেডি তাদের বাসায় এসে পড়েছি। আমাদের সার্ভিস টিম এখনই কাজ শুরু করে দিবে। চলুন দেখে আসি কীভাবে সার্ভিসটি শুরু হয়। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম আজকে আমরা এসেছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনয় শিল্পী মৌসুমী হামিদ ম্যামের গাড়িটি সার্ভিস করার জন্য। সো ম্যাম আমাদের সাথেই আছে। ম্যাম কেমন আছেন? এই তো ভালো, এখন অনেক ভালো আছে। থ্যাংক ইউ সো মাচ ফর ইয়োর সার্ভিস। আমাদের সার্ভিসটি মূলত কেমন লাগলো আপনার কাছে? খুবই ভালো লেগেছে সার্ভিসটা, কারণ আমার মতো অলস মানুষদের জন্য আসলে আপনাদের খুব দরকার, যারা একদম বাসায় এসে সমস্ত সার্ভিস করে দিয়ে যাবেন। সো আমার যেটা হয় সেটা হচ্ছে, আমার তো খুব বেশি আসলে গ্যারেজে যাওয়া হয় না বা খুব বেশি সার্ভিসিং করা হয় না, খুবই অযত্ন করা হয়। তো বাসায় এসে এই ধরনের যে কোনো ধরনের ব্যবস্থা বা যে কোনো ধরনের গাড়ি রিলেটেড যে কোনো ধরনের সার্ভিস আপনারা মোটরহেড বিডি আপনারা দেন। সো আই এম ভেরি হ্যাপি উইথ ইউর সার্ভিস আর কি, মানে পুরো গাড়ির ক্লিনিং সহ আই এম হ্যাপি, আই এম সো হ্যাপি। ম্যামকে অসংখ্য ধন্যবাদ। ম্যাম কিন্তু অনেক কর্মব্যস্ততার মাঝে আমাদেরকে একটু সময় বের করে দেওয়ার জন্য এই জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার কাছে মনে হচ্ছে আমি মানে আই এম গোইং টু বি ইওর রেগুলার ক্লায়েন্ট। অবশ্যই ম্যাম, কারণ আমি প্রচন্ড অলস, আমার গ্যারেজে যেতে ভালো লাগে না, যেহেতু আপনারা নিজেরাই ভ্রাম্যমান গ্যারেজ নিয়ে চলে আসেন যে কোনো সময় ম্যাম আপনার সার্ভিস। তো দেখা যাবে যে আসলে আমার দরকার হবে আপনাদের। জি ধন্যবাদ। থ্যাংক ইউ।